আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি ওমর ভাইয়ের সাথে মোটো ব্লগ করতে বের হচ্ছি। আর এখন রেডি হয়ে গেছি। এখন হচ্ছে বিকাল 3টা বাজে। শীতের দিন যেহেতু তাহলে বিকাল 3টা। তো চাবি দিয়ে নিলাম, এখন যাওয়া যাক। তো চলুন। এখন আমি ওমর ভাইয়ের জন্য অপেক্ষা করছি, সে আসতেছে। এই যে এসে গেছে, দেখতেই পাচ্ছেন। ও মা, সে তো অবাক ক্যামেরা দেখা, এখন দেখতে চাইতেছে। তো দিলাম, এখন দেখবে ক্যামেরাটা কেমন। তো জায়গায় জায়গায় অনেক দর্শক পাওয়া যায় তার। তো ফ্যান ফলোয়ার অনেক আছে, যার কারণে এখন ছবি তুলতেছে। তো এখন ওরা বের হবো। ও মা, এটা আবার কেডা? এখন আমরা প্রায় রেডি। আজকে তো উমর ভাই ছবি তুলতে থাকুক, আর আমরা উপভোগ করি আমাদের মোটর ব্লগটি। তো এখন আমরা দুষ্টামি শুরু করছি। এখন উমর ভাই দুষ্টামিমূলক কিছু বলবে। সো চলেন, শোনা যাক কি বলছে। আজকে আমরা রাইড দিচ্ছি ময়মনসিংহ। এই জায়গাটার নাম কি জায়গাটা? মক্কিপুরের ত্রিশাল ইউনিয়ন, মক্কিপুর ত্রিশাল ইউনিয়নের রাস্তায়। আর এই জায়গার রাস্তা অনেক সুন্দর, অন্যান্য জায়গার চেয়ে অনেক ভালো। এই জায়গায় অটো খুব কম চলে, কিন্তু মাছের গাড়ি অতিরিক্ত বেশি চলে, যার জন্য কেয়ারফুলি চালাইতে হয়। কারণ ছোট্ট একটা রাস্তা, অনেক বেশি গাড়ি চলার কারণে অনেকটা প্রবলেম হয় যাতায়াতে, কিন্তু চলবেও। আর আমাকে এই যে গাড়ি আছে, এটা হলো কাওয়াসাকি জেডএক্স 1000R, যেটা 1000 সিসি। এই রাস্তা একদম দেখাই যায় না, তো মানুষ দেখলে আমাকে দিকে পুরোপুরি তাকায় থাকে। তো এই জন্য আমরা খুবই এনজয় করছি। আর এই রাইডে যদি আমরা এই কাওয়াসাকিটা না পাইতাম, তো এই রাইডটা এই রাইডটা একদম মানে পানিবাদ মনে করি। আর এখন আমরা যাবো আচ্ছা, এখন যাবো আমরা উত্তরা একটু উত্তরা নিয়ে করবো। তারপর উত্তরা থেকে কোথায় যাওয়া যায়? নাদিমের একটা খেলা আছে। নাদিম তো ওয়ার্ল্ড স্টেট প্লেয়ার, স্টেট লেভেলের প্লেয়ার। তো আজকে খেলায় সেঞ্চুরি মারবো, ওইটাও আপনারা দেখতে পারবেন। তো আপাতত আর কথা বাড়াবো না, এইটা তো মানুষ খেলার মাঠে দেখতে পারবো। তো গাইস, আপাতত আর কথা বাড়াবো না, আপনারা একটা সিনেমেটিক ভিউ দেখতে থাকেন, আমরা যাই স্পটে। তো ভাই অনেক মজার মজার কথা বললো, আশা করি আপনাদের ভালো লাগছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে উথুরা। ওইখানে আমাদের সাথে বড় ভাই উমর ভাইয়ের বেস্ট ফ্রেন্ড নাদিম ভাইয়ের খেলা আছে। তো এই দিকে আমরাই যাচ্ছি। আর উমর ভাইয়ের ড্রাইভিং স্কিল অনেক ভালো, অনেক ভালো, এটা বলার মতো না। খুব সুন্দর ড্রাইভিং স্কিল ছিল ভাইয়ার। এবং আমি দেখতে পাচ্ছেন পিছে বসে অনেক আরাম করতেছি, এক কথায় একদম নিশ্চিন্তে আছি। আমি মোটামুটি ভয় পাই সবার পিছে বসতে, কিন্তু উমর ভাইয়ের ড্রাইভিং স্কিল এত ভালো। মূলত সে তো অনেক বড় বড় গাড়ি চালায়, এটা তার কাছে খেলনা, সে নিজেই বলছিল যে খেলনা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ম্যানজেনা হয়ে উত্তরা যাবো আর কি। তো এই রাস্তাটা হচ্ছে আধা কাঁচা রাস্তা, ঠিক আছে। তো এখন ভাইয়ের ফোন আসছে, ফোনটা রিসিভ করবে এখন নাদিম ভাই। এই দেখেন করে কি, হায় হায়। আমি এটা রিভার্স করে দিয়েছি দেখার জন্য। সে বলতেছে কি যেন বলতেছে একটা। তো আরেকটা দুঃখের বিষয় হচ্ছে ক্যামেরার সাউন্ডটা অফ ছিল উপরে কাভার থাকাতে। তো এই জন্য রেকর্ড ঠিক মতো হয়নি। ইনশাল্লাহ পরবর্তীতে ভালো করে আমরা আপনাদেরকে রেকর্ড দিতে পারবো। তো দেখেন নাদিম ভাই কি করে, সে চুল দেখতেছে তার। ও মাই গড, ওরে। এখন দেখেন একটা দুষ্টামি করবে সে। আসলে খুব মজার মানুষ ভাইটা। মানে তার চেহারা দেখে তার খুব ভালো লাগছে, ঠিক আছে। সে তাকে খুব সুন্দরী মনে করতেছে, সে সুন্দরী না, সুন্দর মনে করতেছে, যার কারণে সে এরকম দুষ্টামি করলো। তো এখন মাদ্রাসার ছাত্ররা আমাদেরকে কিছু দান করে যেতে বলতেছে। তো এখন দান করবো বলতে, গতকাল আমরা এই একই রাস্তা দিয়ে গেছিলাম, যার কারণে এখন আর দান করতে হচ্ছে না, বলা হয়েছে। তো আমরা আসার সময় আবার দিয়ে যাব। ও মা, ওমর ভাই তো আমাকে রেখেই চলে যাইতেছে। তোমার ভাই রেখে চলে যেতে যেতে আমি চলে যাচ্ছি। আজকের মোটর ব্লগটা এই পর্যন্তই ছিল, একদম শর্ট হয়ে গেছে জানতে পারছি। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।